কিরে মানুষে, ফুলাম তোর নাকি 2 মাস পর বিয়ে? আমায় আবার কে বললে? অর্পিতা বলল। কিন্তু কেন? আরে তোর সামনে একটা ফিউচার আছে, তুই একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এত বড় কেরিয়ার তোর সামনে, তুই এখন বিয়ে করবি? মার শরীর খারাপ, বাবার শরীর খারাপ বুঝলাম, তারা তোর বিয়ে দেখতে চায়। প্রত্যেক মা বাবার স্বপ্ন থাকে আমার নিজের ছেলে মেয়ের বিয়ে দেখবো, তাই বলে 18 বছর বয়সে যে মেয়েটা এখন উচ্চ মাধ্যমিক দেয়নি তার বিয়ে? কি হয়ে গেছে এই সমাজে? আর তুই একটা শিক্ষিত মেয়ে, তুই বুঝতে পারছিস না, তোকে সারা জীবন একটা অন্য মানুষের কাঁধে ভরসা করে কাটাতে হবে। সেই এক কথা, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোর বাড়ির, তোর দিদার শরীর খারাপ, তোর মার বাবার সবার শরীর খারাপ, সবাই তোর বিয়ে দেখতে চাইছে, তাই বলে এখন? তারা কি কালকেই চলে যাবে তোকে ছেড়ে? সরি, আমি সেরকম ভাবে বলতে চাইনি। তুই, আরে বাবা, তুই আমাদের গ্রুপের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমরা সবাই পরীক্ষার আগে তোর নোটের উপর ভরসা করে থাকি, স্যার তো পরে পড়াবে, আর তুই বলছিস তুই বিয়ে করে নিবি? বাহ বাহ, ভালো লাগবে 2 টাকার জন্য হাত পাততে? হ্যাঁ, প্রত্যেকটা সময় প্রত্যেকটা কিছুর জন্য তোকে কৈফত দিতে হবে, শুধুমাত্র শুধুমাত্র তুই একজন হাউসওয়াইফ, তাই আর কিছু করিস না, তোকে একটা অন্য মানুষের উপর ভরসা করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, তোর নিজের করার জন্য কিছু থাকবে না। দেখ, এখনো সময় আছে, বাড়িতে বোঝা, বাড়িতে বল। আরে আরে, 1 বছর 2 তোর জন্য ভালো ভালো চাকরি অপেক্ষা করছে, 1000 ছেলে চলে আসবে তোর জন্য, তোর যা কোয়ালিটি, আর তুই চাচ্ছিস পাড়ার কাকুটাকে বিয়ে করতে, যার নিজের জীবনটা প্রায় 2 দিন পর শেষ হয়ে যাবে। মানুষই অনেক কটা বছর তোর সাথে আমার সম্পর্ক, আরে এত ভালো বান্ধবী তুই আমার, তোর খারাপ হলে আমার ভালো লাগবে না। কেউ তোকে হয়তো কথাটা বলতে আসেনি, আমি এসেছি, কারণ আমি সবসময় বলে আসি, তাই একটু ভাবিস, এখনো সময় আছে, নিজের জীবনটা এভাবে নষ্ট করে ফেলিস না। আজ বিয়ে করে নিবি, কাল সংসার, পরশু বাচ্চা, তোর জীবনটাই শেষ হয়ে যাবে, তুই না জীবনে এগোতে পারবি না উঠতে পারবি। জানি না কি করবি, তবে একটু ভাবিস, যেটা বললাম একটু ভাবিস, করিস না বিয়েটা, সামনে অনেক কিছু করার আছে তো, তোর এত বড় বড় স্বপ্ন, প্রফেসর হওয়ার স্বপ্ন, তোর কি হলো, সব চলে গেল? বাহ বাহ, খুব ভালো। আমি আসছি, পরে ফোন করিস, আর বিকেলে ক্যাফেতে যাবো, যদি যাস তাহলে ফোন, চলে আসিস, আমি বেরোলাম।